আপনারা ক্রেতাবাররা আমরা মার্কেটে একটা নেকারজনক একটা ঘটনা ঘটছে। এর মধ্যে যার মাথা ভাই আছে তাই বিকাশর গুরুত্বপূর্ণ একটা কাজ করেন, বিকাশর আদান প্রদান করেন, মানুষের সহযোগিতা করেন। তার দোকানে হঠাৎ করে এক লোক আমায় গেছে চক্র অভিজ্ঞতা মরে দিয়েছে টাকা পয়সা হাতে নেমাই ধরে ও টানতে ধরো রফিক ভাই সামনে রফিক ভাইরে চিনবা সবে। আমি একটু দেখাই দাম আপনারা দেখতে থাকো তার শহরের মাঝে মার্কেট শাহজালাল মোবাইল সেন্টার ও দোকানে একটা চক্রভাবে ঘটাইছে বিকাশ চক্র, যেটা আমরা প্রেসিডেন্টের তাবিজ দিন আমি একটু জিকাই মো মাতাব বাইরে একটু দেওয়ার পরে মনে করো নম্বর দেওয়া হয়েছে।